হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটি লেসনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি অ্যাসপিরেশন নিয়ে কথা বলবো। যারা ইংলিশ প্রোনাউন্সিয়েশন কারেক্ট করতে চান, ন্যাচারালি কথা বলতে চান, তাদের জন্য এই লেসনটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই লেসনটি যদি আপনারা শিখেন, আপনাদের 50% প্রোনাউন্সিয়েশন মোটামুটি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সো লেটস স্টার্ট। হোয়াট ইজ অ্যাকচুয়ালি অ্যাসপিরেশন? অ্যাসপিরেশনটা হচ্ছে গিয়ে এই কিছু শব্দ আছে যেমন ফা, ঠ, খ, এই শব্দগুলো উচ্চারণ করার সময় আমাদের মুখ থেকে একটা বাতাস বার্স্ট অফ ইয়ার বের হয়। সো এই বিষয়টাকেই হচ্ছে গিয়ে অ্যাসপিরেশন বলে। যেমন আপনারা অ্যাসপিরেশন হচ্ছে কি হচ্ছে না এটা বোঝার জন্য আমার মধ্যে এরকম একটা কাগজ নিয়ে মুখের সামনে ধরবেন, ধরে বলবেন ফিন, টপ, খ্যাট। যদি আপনার এই কাগজটা যদি নড়ে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার মুখ থেকে দ্য পাফ অফ ইয়ার বের হচ্ছে। সো আমি এর আগে একটি ভিডিও বানিয়েছি প্লোসিভের উপরে, প্লোসিভ সাউন্ড 6টা। সো সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আরও একটু বিস্তারিত জানতে পারবেন। সো লেটস সি সাম মোর এক্সাম্পলস। শব্দের শুরুতে যদি থাকে এই সাউন্ডগুলো, তাহলে সবসময় অ্যাসপিরেশন হবে। যেমন পেন, ফুট, পেপার, পন্ড, পিকচার, টেন, টপ, টেম্পার, টন, টেক্সচার, ক্যান, কট, কিপার, কাইট, ক্রিকেট। মানে শব্দের শুরুতে যদি থাকে তাহলে অলওয়েজ অ্যাসপিরেশন হবে। সো এখন যদি শব্দের শেষে থাকে এই সাউন্ডগুলো, তাহলে কখনোই অ্যাসপিরেশন হবে না। অ্যাজ সিম্পল অ্যাজ দ্যাট, ভেরি ক্লিয়ার। লাইক গ্যাপ, ম্যাপ, ন্যাপ, ল্যাপ, ড্যাপ, ব্যাট, ম্যাট, হাট, বাট, লাস্ট, লক, মক, ল্যাক, বেইক, ফেক। আসলে টেকনিক্যালি আপনি শব্দের শেষে থাকলে আপনি অ্যাসপিরেশন করতেও পারবেন না। এরপর যদি আমরা দেখি, যদি শব্দের মাঝে থাকে, দিস ইজ এ ভেরি ইম্পর্টেন্ট রুল। যদি মাঝে থাকে তাহলে অ্যাসপিরেশন হবে যদি ওই সাউন্ডটা স্ট্রেসড হয়। এখন স্ট্রেসড কি জিনিস এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো। দেখেন যে কোলোকেশন, এই যে ট্রান্সক্রিপশনে যদি আপনারা দেখেন কোলোকেশন, এই যে কোলোকেশন, এই কোলোকেশন, এই সিলেবলটা হচ্ছে গিয়ে স্ট্রেস সিলেবল। সো এই জন্য এখানে অ্যাসপিরেশন হবে। কোলোকেশন, কম্পিউটার, এই যে কম্পিউটার, এখানে হচ্ছে গিয়ে ফিউটারের এটা হচ্ছে গিয়ে স্ট্রেস সিলেবল, এর জন্য অ্যাসপিরেশন হবে। এরপরে টেম্পটেশন, এই যে টেম্পটেশন হবে। অ্যাপ্রিশিয়েট, অ্যাসপিরেশন হবে। অ্যাট্রাকশন, অ্যাসপিরেশন হবে। এরপরে যদি শব্দের মাঝের এই সিলেবলটা যদি আপনার স্ট্রেস না হয়, সেক্ষেত্রে কিন্তু অ্যাসপিরেশন হবে না। যেমন অ্যাট্রিবিউশন, এই যে এই টিটা কিন্তু অ্যাসপিরেশন হলো না। অ্যাট্রিবিউশন, কন্ট্রিবিউশন, এই যে এই টিটা কিন্তু অ্যাসপিরেশন হবে না। কম্পাউন্ড, কম্পাউন্ড, অ্যাসপিরেশন হবে না, আনস্ট্রেস সিলেবল। অ্যাসপিরেশন, যে অ্যাসপিরেশনের যে ফা, এটাও হচ্ছে গিয়ে অ্যাসপিরেশন হবে না। অ্যাসপিরেশন, একাডেমিক, এই যে খ, এটা কিন্তু অ্যাসপিরেশন হবে না, কারণ হচ্ছে গিয়ে এটা আনস্ট্রেসড সিলেবল আছে। একাডেমিক, একাডেমিক। লেটস মুভ অন। খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা নতুন নতুন অ্যাসপিরেশন শিখি তাদের ভিতরে একটা টেন্ডেন্সি থাকে যে সব জায়গায় অ্যাসপিরেশন করা, যেমন স্পিক, স্পিড, স্পাইট। দিস ইজ টোটালি রং। সো প্লিজ বি কেয়ারফুল। এসের পরে যদি এই সাউন্ডগুলো থাকে তাহলে অ্যাসপিরেশন হবে না। যেমন স্পিক, স্পিড। এরপরে আছে স্পাইট, স্প্রিং, স্ক্যান্ড, স্টিক, স্ট্রাইক, স্টুডেন্ট, স্টাম্প, স্টিগমা। ভেরি ক্লিয়ার। যদি এস এর পরে থাকে তাহলে অ্যাসপিরেশন হবে না। এরপরে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি নিয়ম, যেটা হচ্ছে গিয়ে উইক অ্যাসপিরেশন। এই ফা, ঠ, খ, এগুলো যদি ডব্লিউ, এল, ওয়া,
l, or এই সাউন্ডগুলোর শুরুতে যদি থাকে তাহলে একটা উইক অ্যাসপিরেশন হবে, নট লাইক দ্য বিফোর। আমরা একটু আগে যে আলোচনা করলাম যে স্ট্রং অ্যাসপিরেশন হবে না, হালকা অ্যাসপিরেশন হবে। যেমন যদি আমরা দেখি কুইন, কুইক, টুইন, 12, কুইট, প্লিজ, প্লে, ক্লিন, ক্লাইম, ক্লিয়ার, প্রাইস, প্রাউড, ট্রাই, ক্রাই, ক্রাশ। অ্যাসপিরেশন হবে কিন্তু মাইল্ড অ্যাসপিরেশন, নট ভেরি স্ট্রং অ্যাসপিরেশন। লেটস সি সাম টাং টুইস্টার ইন আ সেন্টেন্স। দ্য, এই যে দেখেন আমি এখানে মার্ক করে দিয়েছি, এই হলুদ কালারগুলো হচ্ছে গিয়ে উইক অ্যাসপিরেশন, গ্রিন হচ্ছে গিয়ে স্ট্রং অ্যাসপিরেশন, আর রেড হচ্ছে গিয়ে নো অ্যাসপিরেশন। লেটস রিড দ্য সেন্টেন্স। The proud panda prepared a pot of tea, but the spark from the stove popped the pan and sent pieces of spicy pepper flying everywhere. The talented tiger tried to practice quietly, but a sudden storm stopped the music and turned his tuning session into a little chaotic adventure. এই যে সবুজ যে অংশগুলো আছে মার্ক করা, এগুলোতে ফুল অ্যাসপিরেশন হবে, আর হলুদগুলো মার্ক করা হচ্ছে গিয়ে উইক অ্যাসপিরেশন, ট্রাইড টু প্র্যাকটিস। আর যেগুলো রেড, দেয়ার শুড বি নো অ্যাসপিরেশন, স্টর্ম, স্টপড। লেটস মুভ অন। The clever kid cooked cookies in the school kitchen until a skateboard crashed in, causing curves to fall and chaos to break loose. The clever, mild aspiration, kid cooked, strong aspiration, cookies, strong aspiration, school, there should be no aspiration, kitchen, strong aspiration, until a skateboard, no aspiration, crushed, mild aspiration, causing, full aspiration, curves, full aspiration, chaos, strong aspiration. সো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন। আশা করছি আপনারা বেনিফিটেড হয়েছেন ভিডিওটি দেখে। আমি এর আগেও একটি ভিডিও বানিয়েছি প্লোসিভ সাউন্ডের উপরে, ভিডিওটি দেখে নেবেন এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আর কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।